হ্যালো ভিউয়ার, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। বরাবর মতো আমি রুহান আছি আপনাদের সঙ্গে। আর আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আমার দুপাশে দেখতে পাচ্ছেন দুইটা চারটা ফ্যান রাখা আছে। সব সময় আপনারা দেখে থাকেন বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমরা যখন কথা বলি, বিভিন্ন শপে যাই, তখন কিন্তু কোনো একটা প্রোডাক্ট আমরা যখন দেখাই তখন কেনার জন্য আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি। আজকে যে চারটা ফ্যান আমি দেখাবো, এটা আমি বলবো না আপনাদেরকে কেনার জন্য একবারও, তবে এই চারটা ফ্যান যখন দেখাবো এটার কোয়ালিটি এবং এটার যে ফ্যাসিলিটিস সেটা জানার পরে আপনি নিজেই বিচার বিশ্লেষণ করবেন যে আপনার এই ফ্যানগুলো দরকার কিনা। তো আজকে আমি চারটা ফ্যান বাজার থেকে কালেক্ট করেছি। যে চারটা ফ্যান আমি বাজার থেকে কালেক্ট করেছি সেটার ভিত্তি হচ্ছে বাজারে সবচেয়ে চাহিদা কাস্টমারের কাছে। দোকানদাররা যেভাবে আমাকে সাজেস্ট করেছেন যে ভাই এই ফ্যানগুলো সবচেয়ে বেশি চাহিদা বাজারে, সেই ফ্যানগুলো আমি কালেক্ট করেছি। তো বিশেষ করে আমি বিভিন্ন সময় বিভিন্ন ব্র্যান্ডের ফ্যানগুলো নিয়ে হয়তো নেক্সট টাইমও আমি কথা বলবো। আজকে আমি ওয়ালটনটাকে বেছে নিয়েছি। ওয়ালটনের চারটা ফ্যান আছে এখানে। ওয়ালটনের মধ্যে পপুলার যে চারটা ফ্যান, সেই চারটা ফ্যানকেই আমি বেছে নিয়েছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এইগুলো হচ্ছে কেন অন্যান্য জেনারেল ফ্যান থেকে আলাদা, সেটাই আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথমেই আমার হাতের ডান পাশে যেটা আমরা দেখব, এটা হচ্ছে গ্লোরিয়া ফ্যান, ওয়ালটনের একটা পপুলার মডেল। আর এরপরে আমরা যেটা দেখবো হচ্ছে বিএলডিসি কমফোর্ট ফ্যান। ওকে, এটা হচ্ছে বিএলডিসি একটা প্রযুক্তি আলাদা ইউজ করা হয়েছে এখানে। তো এরপরে আমি বাম হাতে যে দুইটা ফ্যান দেখতে পাচ্ছি, এই দুইটার মধ্যে হচ্ছে প্রথম যেটা দেখলাম এটা হচ্ছে WCF 5061 EM, এটা হচ্ছে মডেল। আর একদম লাস্টে যেটা দেখবো এটা হচ্ছে লিলি সিলিং ফ্যান। তো চারটা মডেল নিয়ে আজকে কথা বলবো এবং চারটা মডেলের মধ্যে এক একটার এক এক ধরনের কনফিগারেশন, বাট আমি খুব বেশি ইনডেপথ ইনফরমেশনে যাব না, কিছু বেসিক ইনফরমেশন আপনাদেরকে দেবো। শুরুতেই আমি কথা বলবো গ্লোরিয়া ফ্যান নিয়ে। এটা একটু হাতে নিয়ে নিই আমি। ফ্যানটা ওয়ালটনের একটা পপুলার মডেল এবং দেখতে অনেক সুন্দর। যারা আপনারা বাসা বাড়িতে ইন্টেরিয়র করেন, আপনার ফ্ল্যাট অথবা আপনার অফিসে একটা সুন্দর ফ্যান আপনি সিলিং ফ্যান লাগাতে চান, তারা এই ফ্যানটা আসলেই চয়েস করতে পারেন। কারণ হচ্ছে দেখতে অনেক সুন্দর। শুধু দেখতে অনেক সুন্দর না, এটার কার্যকারিতাটাও অনেক বেটার। যেমন প্রথমত হচ্ছে এটা আপনি ইউজ করলে আপনার বিদ্যুৎটা অনেক সাশ্রয় হবে। প্রচলিত যে ফ্যান আছে সেই ফ্যানে আপনি হয়তো মাসে যে বিলটা আপনি দিবেন তার থেকে অনেক কম খরচে আপনি এই ফ্যানটা ইউজ করতে পারবেন। আরও একটা ইউনিক ব্যাপার আছে, এটা হচ্ছে সাউন্ডলেস। আমরা নর্মালি যে ফ্যানগুলো ইউজ করে থাকি আপনি দেখবেন যে অনেক সাউন্ড হয়, বাতাসের একটা বাড়ি দেয় এবং মোটরটা অনেক সাউন্ড করে। এই ফ্যানটা কিন্তু শুধুমাত্র যে বাতাস আসছে আপনি ফিল করবেন, বাট কোনো সাউন্ড আসবে না। সাউন্ডলেস একটা ফ্যান। তো এটার মধ্যে আসলে বিভিন্ন ধরনের কালারে পাওয়া যায় বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ওয়ালটনের শোরুমগুলোতে। আপনি চাইলে কালেক্ট করতে পারেন। তো আমি এই ফ্যানটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলে ফেললাম। এই ফ্যানটা দেখানোর পরে আমি দেখাবো হচ্ছে বিএলডিসি কমফোর্ট ফ্যান। এইটা ওয়ালটনের একটা খুবই উন্নত একটা প্রযুক্তি, একটা লেটেস্ট প্রযুক্তি এখানে ইউজ করা হয়েছে। যে প্রযুক্তির মাধ্যমে আপনি কমপক্ষে 50%-এরও কম খরচ আপনার বিদ্যুৎ বিল এটাতে আসবে। আপনি সারা মাসে যদি এই ফ্যানটা প্রতিদিন 15 ঘন্টা করেও ব্যবহার করেন, আপনার মাস শেষে গিয়ে বিদ্যুৎ বিল আসবে মাত্র 40 টাকা। অথচ নর্মাল যে ফ্যানগুলো আপনি বাজার থেকে কিনে থাকেন, অন্য ব্র্যান্ডের হয়তো ফ্যানগুলো আপনি কিনে থাকেন, সেই ফ্যানগুলোতে আপনি যদি চিন্তা করেন যে সেখানে যে ওয়াটগুলো থাকে নর্মালি 75 থেকে 80, 90, 100, 150 ওয়াট পর্যন্ত কিন্তু সেই ফ্যানগুলোতে থাকে। এটাতে ইউজ করা হয়েছে মাত্র 40 ওয়াট। মাত্র 40 ওয়াটে আপনার মাস শেষে গিয়ে মাত্র 40 টাকা বিদ্যুৎ বিল খরচ হবে। বাট অন্য ফ্যানগুলোতে নর্মালি দেখা যায় এক মাসে 150, 200, 300 টাকা পর্যন্ত আপনার বিদ্যুৎ বিল চলে আসে। তো এই ফ্যানটার হচ্ছে বেসিক্যালি দারুণ একটা ফিচার, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী করবে আপনাকে। আরও একটা দারুণ ফিচার আছে, সেটা হচ্ছে রিমোট কন্ট্রোল। আপনি বাসায় হয়তো বেডে অথবা সোফায় আপনি বসে আছেন, আপনার ইচ্ছা করতেছেন আপনি একটা সুইচ টিপে আবার অথবা কন্ট্রোল করে আপনি সেটা আবার বাড়াবেন অথবা কমাবেন, কিন্তু এটা আপনার রিমোট থাকার কারণে আপনি জায়গায় বসে এটা কন্ট্রোল করতে পারতেছেন। ঠিক যেমনটা আপনি টেলিভিশন কন্ট্রোল করেন, এসি কন্ট্রোল করেন, ঠিক সেমভাবে আপনি এই ফ্যানটা কন্ট্রোল করতে পারবেন। শুধু তাই না, এই ফ্যানটা আপনি নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত, মানে নির্দিষ্ট সময় পর্যন্ত, আমি একটু রিমোটটা দেখাই আপনাদেরকে। রিমোটটা আছে এখানে, এইটা হচ্ছে তার রিমোট। তো দেখা যায় যে নির্দিষ্ট সময় পর্যন্ত, যেমন 2 ঘন্টা, 3 ঘন্টা, 1 ঘন্টা অথবা 30 মিনিট, আপনি যতক্ষণ এই ফ্যানটা রানিং রাখতে চান ততক্ষণই এই ফ্যানটা চলবে। তো দারুণ একটা ফিচার এটার মধ্যে।
এবং একটা বড় বিষয় হচ্ছে এই ফ্যানগুলোতে ওয়ালটনের এখানে যতগুলো ফ্যান আপনারা দেখতেছেন সবগুলো ফ্যানেই কিন্তু কপার মোটর ইউজ করা হয়েছে। কপার মোটর আপনারা জানেন যে আসলে যত দিন যাচ্ছে প্রযুক্তি তত উন্নত হচ্ছে, কপার মোটর ইউজ করার কারণে কিন্তু ফ্যানটা অনেক বেশি কোয়ালিটিফুল হয়ে থাকে, মোটরগুলো নষ্ট হয় না, খুব দ্রুত কোনো প্রবলেম হয় না। এবং আরও একটা বড় ধরনের বেনিফিট হচ্ছে ওয়ালটনের তার প্রত্যেকটা ফ্যানে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় যে কোনো ধরনের প্রবলেম, সেটার মোটর হতে পারে, বডির কোনো প্রবলেম হতে পারে। আর এটা যেহেতু মোবাইল অ্যাপসের মাধ্যমে ইউজ করা যায়, রিমোট কন্ট্রোল সিস্টেম, সো এটার যদি টেকনিক্যাল কোনো প্রবলেম হয় সেক্ষেত্রেও আপনি 10 বছরের মধ্যে যে কোনো ধরনের সার্ভিস আপনি পেয়ে যাবেন। তো এই দারুণ একটা ফ্যানও কিন্তু আমি আপনাদেরকে এটার ফিচার সম্পর্কে বলে দিলাম। এবং এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমি বলেছি আপনাদেরকে, বিদ্যুৎ সাশ্রয়ী। আপনি সারা মাস ইউজ করবেন, বছরে আপনি 300 দিনও যদি ইউজ করেন, মানে শীতকালটা বাদ দিয়ে যদি আমি অন্য সময় বলি যে প্রতিদিন যদি আপনি অল্প অল্প করে ইউজ করেন, তাহলে আপনার বছর শেষে গিয়ে হিসাব করে দেখা গেছে অ্যাভারেজ 1500 টাকার মতো আপনার বিদ্যুৎ বিল আসে। বাট নর্মাল যে ফ্যানগুলো আমরা ইউজ করি বাসা বাড়িতে অথবা অফিসে, যে নর্মাল যে বাজার থেকে আমরা যে ফ্যানগুলো কালেক্ট করি অন্য ব্র্যান্ডের অথবা নন ব্র্যান্ডের যেসব ফ্যান, সেই ফ্যানগুলোতে দেখা যায় যে 3000 টাকার উপরে বিল চলে আসে। তো সেই ফ্যানগুলোর তুলনায় এই ফ্যানের কিন্তু বিদ্যুৎটা অনেক সাশ্রয়ী হবে। এবং আপনি একটা সঞ্চয়ের মতো চিন্তা করতে পারেন যে আপনার এখন খরচ হচ্ছে, আপনি বর্তমানে যে ফ্যানটা ইউজ করতেছেন সেখানে হয়তো আপনার খরচ হচ্ছে 3000 টাকার উপরে, হয়তো 3200-3300 টাকা অথবা 3400 টাকা। আপনি যখনই অর্ধেকে নেমে আসতেছে, আপনি যে 1500 টাকা আপনার বেঁচে গেল, এটা আপনি সঞ্চয় হিসেবে চিন্তা করতে পারেন। ওকে, তো দারুণ একটা ফিচার এই ফ্যানটাতে আমরা দেখিয়ে দিলাম। এরপরে আমরা দেখাবো যে লিলি সিলিং ফ্যান। তো লিলি সিলিং ফ্যানটা হচ্ছে ওয়ালটনের আরও একটা ইউনিক একটা প্রোডাক্ট, যেটাতেও কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী এবং এটা 75 ওয়াট ইউজ করা হয়েছে এই ফ্যানটাতে। আমরা 75 ওয়াট নর্মালি দেখা যায় বাজারে যেসব ফ্যান আছে 80, 90, 100 ওয়াট এরকম ইউজ করা হয়েছে, বাট এটাতে হচ্ছে মাত্র 75 ওয়াট ইউজ করা হয়েছে। তো এই ফ্যানটাও আপনারা চাইলে আপনার চয়েসে রাখতে পারেন, কারণ এই ফ্যানটাও বিদ্যুৎ সাশ্রয়ী। আপনি বছর শেষে গেলে একটা ভালো পরিমাণ বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার খরচটা কমবে। এবং যারা আসলে ফ্যান ভাবতেছেন যে কিনবেন, আমার মনে হয় যে ওয়ালটনের এই মডেলগুলোর মধ্যে আপনার একটা বেস্ট চয়েস হতে পারে। এরপরে আমরা যেটা দেখব, WCF5601 যে মডেলটা আছে, এই মডেলের ফ্যানটা দেখেন, কালারটা সুন্দর। এটা ডিফারেন্ট কালার বাজারে পাওয়া যায়, সেগুলোও আপনি চয়েস করে দিতে পারেন। আর এই ফ্যানটা নিয়ে আমি কথা বলি একটু, সেটা হচ্ছে যে এটাও 75 ওয়াটের একটা ফ্যান। এটাতে যে মোটরটা ইউজ করেছে কপার মোটর, এবং খুবই স্পিডে ঘুরে। আপনি স্পিডে ঘুরলেও এই ফ্যানটা কিন্তু বাতাসে কোনো নয়েজ হবে না, এবং চারিদিকে ছড়িয়ে যাবে বাতাসটা। মানে দেখা যায় অনেক সময় একটা ফ্যান যখন আপনি ঝুলান, ঠিক মিডিল পজিশান কিন্তু অনেকেই চিন্তা করে যে খাটটা আমি সেখানে রাখবো, না হলে বাতাস লাগবে না। এইটা আসলে এই ফ্যানের সাথে যায় না। মানে এই ফ্যানটা আপনি যেখানেই মাঝখানে যদি ঝুলেও থাকেন, আপনার খাট যদি এক সাইডে থাকে, তাহলে আপনার ফ্যানটা চারিদিকেই বাতাসটা পৌঁছে দেবে। তো এই ফ্যানগুলোর মধ্যে আসলে ইউনিক এবং যে সাধারণ যে ফিচারগুলো আছে আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ওকে, এখন আমরা দেখাবো এই ফ্যানের সেফটি ওয়্যার। ওয়ালটনের ফ্যানগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতেই একটা করে সেফটি ওয়্যার ইউজ করা আছে। বাজারের অন্যান্য ফ্যানগুলোতে কিন্তু এই ধরনের সেফটি ওয়্যার থাকে না। ওয়ালটনের এই ফ্যানের সেফটি ওয়্যারে 120 কেজি পর্যন্ত ওজন ধরে রাখতে পারে এবং অনেক বড় ধরনের দুর্ঘটনা থেকেও রক্ষা করে। আমরা আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা যখন ফ্যান কিনেন তখন কিন্তু এই ধরনের ফিচারগুলো অনেকেই খুঁজে থাকেন যে আসলে কোন ফ্যানটা আমার জন্য বেস্ট হবে, কোন ফ্যানটা আমি কিনলে বিদ্যুৎ সাশ্রয়ী হবে, কোন ফ্যানটা আমার জন্য পারফেক্ট হবে, একটু কম টাকায় কিনতে পারবো। সেইগুলো চিন্তাভাবনা করতে গেলে আপনাদের হয়তো আজকের এই ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আজকে আমি আপনাদেরকে যে ফ্যানগুলো দেখিয়েছি সবগুলো ফ্যানই ওয়ালটনের বিভিন্ন মডেলের ফ্যান। 4টা ফ্যান আমি চুজ করে নিয়েছিলাম আপনাদেরকে এগুলোর ফিচার সম্পর্কে জানার জন্য। আর বিএলডিসি ফ্যান নিয়ে আমি স্পেসিফিকলি বলতে চাই, এটা হচ্ছে অ্যারোডাইনামিক ফিচার এটাতে ইউজ করা আছে। কারণ হচ্ছে বাতাসে নয়েজ হবে না এবং হচ্ছে বাতাসটা চারিদিকে ছড়িয়ে যাবে। বিদ্যুৎ সাশ্রয়ী তো এটার হচ্ছে প্রধান ফিচার, আপনি আগেই জেনেছেন।
মাত্র 40 টাকা এক মাসে আপনি বিদ্যুৎ বিল খরচ হবে। বছর শেষে গেলে মাত্র 1500 থেকে 1600 টাকা আপনার বিদ্যুৎ হয়তো বেশি খরচ হতে পারে। আর এই ফ্যানটা তো ইন্টেরিয়রের জন্য ইউজ করা হয়, ইন্টেরিয়র ডিজাইন, অথবা আপনি নর্মাল বাসা বাড়িতেও এগুলো ইউজ করতে পারেন, যেহেতু দেখতে অনেক সুন্দর। এটারও বাজারে বেশ কিছু কালার পাওয়া যায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওয়ালটন প্রত্যেকটা ফ্যানের 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে। আপনি যখন ফ্যানের কোনো ধরনের প্রবলেম যদি আপনি ফেস করেন, তাহলে ওয়ালটনের যে হেল্পলাইন নাম্বার আছে, আপনি সেখানে ফোন করলে তারা আপনাকে সার্ভিস দিয়ে দেবে সাথে সাথে। ওকে, তো আজকে পর্যন্তই। বেশি বেশি আমাদের চ্যানেলটা ফলো করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।